সৌদি আরব যাব গো দুবাই শহর যাব গো দুবাই শহর নিয়ে আমি তোমায় ভালোবাসবো গো আতুনালায়াতিকুন সৌদি আরব যাব গো আতুনালায়াতিকুন মিলেনিয়ার হব গো মিলেনিয়ার হয়ে আমি গাড়ি বাড়ি কিনবো গো আতুনালায়াতিকুন রিয়াল দিরহাম কামাবো গো সৌদি আরব যাব গো আতুনালায়াতিকুন মিলেনিয়ার হব গো هلا حبيبي هلا هلا مع السلامة مع السلامة هلا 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 يا حبيبي سلم سلمي سلمي يلا বিয়া হবে এবং জাকজমকভাবে হবে আমনে কেলা আমনে মাতবরি হরইন আর ওই বাবুর আলী তো আমি লাঠির মতো সোজা করে ফেলাইছি ও আমার কথা শুনবে না না শুনলে ওরে এক থাপড়া দিয়ে আইসিইউতে পাঠিয়ে দিতাম তুই নিজেই তো 2 দিন পর পর আইসিইউতে যাস আমি তো কোন কিনারা পাইতাছি না তুই কোনো চিন্তা করিস না কমলা সুন্দরীর সমস্ত সম্পত্তির প্রতি তোর অধিকার প্রতিষ্ঠা করার জন্য বাবুর আলীর সাথে তোর বিয়ের ব্যবস্থা আমি করতেছি ও মায়া মায়া গো তুই বলি আমার ভাই হ্যাঁ ওই সারা তাবনা ভাই কেমন লাগতেছে পুরা না কি করম আরে আপনি লাগিয়া আমি আর কি করম ঘোড়ার গাড়ি কন্ট্যাক্ট করে হালছিলাম বরযাত্রী ঘোড়ার গাড়িতে যাইবো মাঝ দিয়ে চিন্তা করে দেখলাম বরযাত্রী ঘোড়ার গাড়িতে যাইবো কই পোলা বাইতে থাকে মাইয়া বাইতে থাকে মানুষ হাসতো না আপনার ইজ্জতের কথা চিন্তা করে ক্যান্সেল করে হালছি তবে দুলা ভাই দেখেন ডেকোরেশন দেখছেন হ্যাঁ কত সুন্দর একদম ভিআইপি স্টাইল আপনার পছন্দ হয়েছিল এই সময় নাই অত বেশি কথা কস করে তোরে আমি কইছিলাম অত বড় আয়োজন কর অত বড় বিয়ার আয়োজন কি আনন্দ লাগে হচ্ছে নয় অক্টোবরে টিয়া কি গাছের গুড়া আজ সিরে সিরে পড়বো টিয়া আপনার কাছে কোনো ফ্যাক্টর আপনার নয় এটা দ্বিতীয় বিয়া কিন্তু আমার বোনজা এই বেটির তো প্রথম বিয়া হ্যাঁ মনে কষ্ট দেন যাইতো আজকে যদি আমার বড় বোনটা বাচ্চা থাকতো তাইলে কি কষ্ট করে আপনার লেগে প্যান্ডেল সাজাইতে হইতো বড় বোনটা মইরা তো আপনার কপাল খুইলা গেছে বেশি কথা কইছ না কই দিলাম তোরে নেহি কান্না আমি বুঝি না মনের সস হ্যাঁ কথা কথা তোর বলির লেগ করে চোখদা পানি গড়ায় ভরে তোর লান শয়তান দ্বিতীয়টা আছে রে আমি বুঝি না এই সব ঠিকঠাক করতেছ তো এই ওগো শুনেন আজকে আমাদের বিবাহিত জীবনের প্রথম দিনে
আসলে আমি আপনার সাথে যা বেয়াদবি করেছি তার জন্য আমি ক্ষমা চেয়ে নিতে চাচ্ছি, কারণ আমি এখন বুঝে ফেলেছি যে স্বামীর সাথে বেয়াদবি করলে আল্লাহ মাফ করবেন না। আমার ক্ষমা করে দিন যে, বুঝছেন, অনেক না বুঝা ভুল করেছি। নারী একই অঙ্গে কত রূপ। হ্যাঁ, যাক, অবশেষে আল্লাহর কাছে অশেষ শুকরিয়া যে তোমার ভিতরে হেদায়েত দান হয়েছে। আমি জানি আপনি দয়ার সাগর, আপনি তোমাকে ক্ষমা করবেন। আপনি দয়ার সাগর বলেই তো আপনি যাবতীয় স্থাবর অস্থাবর আমার বোনের নামে লেখা দিচ্ছেন। এটা কি কোনো দয়ার সাগর মানুষ ছাড়া করতে না, কোনো সাধারণ মানুষের পক্ষে এটা করা সম্ভব না। আচ্ছা, তোমাকে এটা কি বলেছে যে আমি আমার পূর্বের স্ত্রীকে মানে তোমার বোনকে সব বিষয় আসে সম্পত্তি স্থাবর স্থাবর সব লিখে দিয়েছি? আমাকে দেখে কি তোমার মনে হয় আমি ব্যাককল? আমার চেয়ার মধ্যে লয়। আমি দয়ার সাগর, আমি দয়ার সাগর না, আমার নাম বাবর। আমি ঠিকই আসল রত্ন চিনতে পারছি, বুঝছেন? আপনি যে ব্যাক করলেন এটা তো আমি বুঝছি, এটার লেগে তো আমি আপনার বিয়ে করছি। মায়া মায়া গো, আপনি যদি ব্যাক করলে তাই আপনার আমি বিয়ে করতাম। বাবুরা, আয় বাবুরা, আয় গোলামের ফোন। কি তো হয়েছে? বুঝতে তো শোন। বাবুরা, ঠিক আছে, যাও। আয় বাবুরা, আয় গোলামের ফোন। কিরম বেড হওয়ার বিয়া করছি? হ্যাঁ, বিয়া রাখতে বললাম তামসা করে তামসা। তোরা কেমন হতে বিয়ে করছি রে? ঠুসা দাম ঠুসা, আমার বোনেরা মারছ গোলামের ফুল। হ্যাঁ, কি কি তাইছে তোর? কি তাইছে তোর? সমস্যা কি? কি তুই বাবা? কি তাইছে তুই বুঝছ না? হ্যাঁ, তোর মনে হয় বিয়া দেয়নি, তোর মনে হয় ফাঁসি দিয়েছি। মায়া, আমি কি তা করছি? আমি তো টিপ মেরে বই রইছি। হ্যাঁ, টিপ মারে বই থানে লেগে তোর বিয়ে দিছি? হ্যাঁ, আমি কি তা খারাপ? বিয়ে আমার একটা অভিশাপ, বিয়ে আমার কাছে ভালো না। বিয়ের সাথে মানুষ অভিশাপ, অভিশাপ থেকে আমি বাঁচতে চাই। কে রে? মনে নাই আমগো বাসরাতে গান গাইছিল? কে বা গান গাইছিল? এখন তোমার বোনের লোকে গান গান লাগবো? অক্কর ফাড়াতে মাইরাল বাম। কি তা গান গায়া? গা রূপ দেখে বলবো কি বাসা খুঁজে পাই না। হ্যাঁ, বাসা যদি খুঁজে না পাস তো গান গাওয়ার দরকারটা কি? কোনটা গাইতাম তাহলে? অন্য টাকা তোমায় দেখলে মনে হয় হাজার বছর তোমার সাথে ছিল পরিচয় যা, বন্ধু, যা। ছিল পরিচয়। ওগো, এত দেরি হয়েছে কেন? সুমি, আপনার কি হয়েছে? আপনি এরকম করতেছেন কে রে? হ্যাঁ, আমার ভালো লাগতেছে না, আমারটা গরম লাগতেছে, আমার মাথা গরম হয়েছে গা। আমি তো কিছু বুঝতেছি না। শুনছি বাসুর রাতে জামাই পড়ে যে কোনো একজনের জিনে পুঁতে তোরালা। আমরা তো মনে হয় জিনের বাতাস লাগছে আপনার শরীর। ধরেন, আমি আপনার লেগে দোয়া করতেছি। একটু ঠান্ডা লাগতেছে। হ্যাঁ, মনটা কি একটু স্থির হয়েছে? একটা ময়ূর আমার হচ্ছে ছাড়তেছে না, আর একটা বাচ্চা দেখে আমার। কি তো হয়েছে আমি তো কিছু বুঝতেছি না। আপনার মন তো বাইরুম বাইরুম করে, এরম বাইরুম বাইরুম করলে তো হইতো না। শুনুন, আয় বাবার, বাবুরা,
কিছু খুঁজেন হায় এবার খাচ্ছেন তুই কেন আপনার কি খাচ্ছেন বেলা বুঝতে আপনার কি কেউ সুস্থ মাথা লাগাই দিচ্ছে বাবা যে বাবুরা আয় গোলামের বাচ্চা গোলাম আস্তে করে কিরে সমস্যা কি তাইছে তোর সমস্যা কি তাইছে তোর কিচ্ছু না তা টিপ মারা বইছিস কেন টিপ মারা বইছিস কেন আমার অসুবিধা কাজ হয় নাই তোর বাবুইরা কি মনে করছ কি মনে করছ ধ্বংস হয়ে যাইব কিন্তু ইয়া বাড়ি মরা বাড়ি হয়ে যাইব ভূমিকম্প হইব কিন্তু বিয়ে শাদী মারতে ভালো লাগে না বিয়ে শাদী আমার কাছে অভিশাপ অভিশাপ আমি বিয়ে শাদী চাই না আমার এসে তাইস না ভালো হয়ে যা অহনা সময় আছে কইতাছি আজ আমার বিয়ের দিন বাসর ঘর তুমি আমার সাথে এটা করতেছ তুমি খুব খারাপ তুমি ভালো না ভালো লাগানোর ওষুধ কিন্তু আমার দ্বারা আছে বুঝছস আই যা গান শোনায় আই গান না প্র্যাকটিস করে যায় না সুন্দর করে প্র্যাকটিস করে যায় আইছে প্র্যাকটিস কর গা গান গা এই তুই ঘুরা গান গাইতি না তুই এই ঘুরা গানটা গা আকলে ছাগল বন্দি কালো বন্দি মাছ নারীর ফিমে পুরুষ পাগল ঘুরে 12 মাস আমার হাগলা ঘুরা রে কই মানুষ কই লইয়া যা ঘুরার ডাকতে জায়গা এরকম আশপাশ করতেছেন কে রে আমার কি খারাপ লাগতেছে সরো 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 হইতে সরো বাতি নিবা ঘুমায় বাতি যাবা আমি উঠতাম আপনি বেতন কে রে আমি উঠতাম দেখি তো কত সরু উঠতাম কে রে আমার কি হইছে আমি এরকম করতেছেন কে রে দিলে গালে কি কিছু কে রে হ্যাঁ কি হইছে না আল্লাহ গো সুজা আঙ্গুলে ঘি উঠতো না আপনারা শুকুরের রসুল কি লেগে হ্যাঁ শুকুরে থাকুন দেব না জোরে জোরে করে চিল্লে তুইব আমরা তুলা বাড়ি ভয় দেয় তুইব চিল্লা চিল্লা ঠিক করছেন কি হইছে এত চিল্লাতে কে রে আমরা তুলা ভাই কি ফোনের ভূত চিল্লাতে আনি তৈব ঠান্ডা মাথায় একজন একজন করে কথা কইন দেখুন গরু বেচে 2 লাখ টাকা দিছি এই সব টাকার মধ্যে টাকা দিতে হইব বুঝুন আমি মাছ বেচে 4 লাখ টাকা দিছি আমার টাকাটা এখনই দিতে হইব আরে ভাই তোমরা কাটতে টাকা পাও 2 লাখ টাকা আনছি আইনে কমলা হরে দিছি বিদে যাওয়ার লাগি ওহান আমার টাকা দিতে হইব না তো সব জায়গা তো ওহান টাকা হালাই আমি ছাগল বেচে 1 লাখ টাকা দিছি কেন বেচে 2 লাখ টাকা দিছি কইছে বিদেশ নিব আমারে এখন কমলা ফা মরে গেছে গা এর পরে যে বিয়ার অনুষ্ঠান হয় না বান গাওত না আমার টাকা দে না আমার টাকা এখন সব জায়গা দিতে হইব শুনুন টেহা যদি ফাউন লাগে আমরা মাথা ঠান্ডা রাখা লাগবো আমরা দণ্ডের ব্যবস্থা করা লাগবো আর বিয়ার সাথে অনুষ্ঠানের কথা কইতেছেন বিয়ার সাথে তো আর মরা বাড়ির মতো করতাম না কথা বাপ এর আগে তো আমরা জানছি না যে আমার বোন অত বড় কারবারটা করে হয়ে গেছে ওহন যেহেতু জানছি একটা সমস্যার সমাধান অবশ্যই হইব মাথা গরম করে তো কোনো কিছু হয় না ওই ভাই কই আপনি কই ভাই ওই মাথা গরম করে কিছু টেহা যেহেতু দেল চোর অন ফাউন লাগতো না আমরা তো আর নিছি না টেহা নিছি যেহেতু নিছি না আমার বোন কারবারটা করে হয়ে গেছে এখন এর সমাধানটা তো করবার দিবেন কিন্তু এবার যদি চিল্লাফাল্লা করুন তাহলে তো সমস্যার সমাধান করতে পারতাম না চেয়ারম্যান কাহারে আমরা সবাই মানি তো হ্যাঁ আয়ো একটা মিটিং করি আমরা তারপর আমরা এটা দেখা যাক কি করব ঠিক আছে ভাই সবাই বর ব্যবস্থা করো আনোয়ার সবাই বর ব্যবস্থা কর
ম্যানেজ কর আরে কইতেছি ম্যানেজ কর, আসতে আমার সময় লাগবে। আমি রাখলাম। আপনি কই দিল ভাই? ইন্দু তো বাড়ির ভিতরে বিরাট ঘটনা ঘটতেছে গা। কি কইছে? আরে বাড়ির ভিতর তো গ্রামের মানুষ হামলা দিছে। আরে কস কি? ও দুলা ভাই, এরা কইতেছে যে এরা বলে কমলাতে টিয়া ভাই। কমলাজন বাচ্চা আছেন, সবার তো বলে টিয়া কইছে দাল লইছে। কত টাকা? এটা কইতে পারি না। কেউ কয় 1 লাখ, কেউ কয় 2 লাখ, কেউ কয় 50,000, কেউ 5 লাখ, 10 লাখ, 50 লাখ, আমি জানি না, মাথাটা আমার শেষ ভাই। এত টাকা? কিন্তু এর কোনো প্রমাণ আছে? এরা বলে কইতেছে এর একটা প্রমাণ আছে। হ্যাঁ বুঝছেন? চেয়ারম্যান জানাইছিস? জানাইছি। আমি কি তা চেয়ারম্যানে জানাম? এরা নিজেরাই চেয়ারম্যানের লই আইতাছে, কয় বিচার বয় বলে এরা প্রমাণ করে দিব। এরা বলে কমলাতে টিয়া ভাই। এটা এখন আমার তো দেওয়ান লাগবে বলে। বাবর আলী ভাই, তুমি তো আমার আত্মীয় লাগো, আমার শালীর আপন জামাই। তুমি শোনো, আমি একটু ঝামেলার মধ্যে পড়ছি, আমার টাকা যাইতেই হবে ভাই, কিছু মনে করো না। এর মধ্যে তুমি বিচারটা করো, করে মানে কোনো যদি ঝামেলা হয় আমার সাথে সাথে ফোন দিও, আমি আইসে সবগুলি মাইরে আইসিইউতে পাঠায় দেবো। আপনি কসুটা ফাড়াবেন, গন্ডাটা ফাড়াবেন আপনি আইসিইউতে। আপনার খেলে তো কথাই সার। আপনি যদি বিচারে না যান তাহলে আপনি কে আর আইসিইউতে পাঠাবেন আর কে আর আদারে ফিডাইবেন? আপনি চলতে যাই। আমি কোন আফাতে বিচার দেব, আন যাই। আফা আপনারে খুঁজতাছে, আফা কইছে আপনারে ধরে লই যেতাম, চলেন যাই। তোমার আপারে কিছু বলার দরকার নাই, এই কথা যেন তোমার আপা না জানে, ঠিক আছে? আমি যাই, কিছু মনে করো না, আমি যাই। এই দুলা ভাই, এই বিপদের মধ্যে থেকে আপনি ফলাইতাছেন, আপনার চিনি না, আপনি একটা ডরফা তুললে লোক। হ্যাঁ ফোন দিস। এই আপনার আমি চিনি না মনে হচ্ছেন, আফারটা কইতেছি আপনার কুবায় চাক করে এলবো। কারবারটা কমল সুন্দরী আমরা এরকম একটা বিপদে ফেলা যেতে পারে? হ্যাঁ, কত মানুষের তো টেয়া লইছে, একটা না দুইটা না 50 লক্ষ টেয়া। এটা আমি করতে দেয়া মানুষের তো আর এটা বুঝতো না যে আমার তো টেয়া নাই। বেটা হেলিকপ্টার আয়ে, হেলিকপ্টারে করে বেটা জায়গা সই ধরো। আমি সেন বুঝি আমার কত যন্ত্রণা, আমার দুহান হন মন্দা, ব্যবসা খারাপ, কফিলের সাথে চলতেছে আমার জগরা বিবাহ। এর মধ্যে আমি করতে 50টা বিষয় না দিয়াম কৌশল দিয়ে তুমি। ওগো এত টেনশন করেন কেন? হ্যাঁ আচ্ছা, প্রথমে একটু আপনার সাথে বেয়াদবি করে নিচ্ছি। এই যে আপনি কথায় কথায় আমার বোনকে দোষারোপ করেন, এটা কিন্তু একদম ঠিক না। আমার বোন নিশ্চয়ই কোনো কাজে টাকাটা নিয়েছিল, কিন্তু মানুষ কাজে নামলে যে সব কাজে সফল হয় এমন তো কোনো কথা নেই। আসতে বলেন। না তা তো ঠিক, আমি তো আসলে এমনি বলেছি, কিন্তু এখন বিপদের তুদ্দার কেমন হইয়াম তুমি আমার বলো। বিগত সময়ে আপনার সাথে যা বেয়াদবি করেছি তার জন্য আমি ক্ষমা প্রার্থী, আপনি আমাকে ক্ষমা করে দিবেন। কিন্তু যখন থেকে আমি আপনাকে স্বামী বলে মেনে নিয়েছি তখন থেকে আল্লাহ আমাকে শক্তি দিয়ে দিয়েছে। শুনুন, আমার বুদ্ধি থাকতে আপনার কোনো টেনশন করার কোনো কারণই নাই। কি তার মানে তোমার তো 50 লাখ টাকা আছে? যাওছে দাও টেহাড়ি, ওহনি দিলাম এর মুহ মেরে তুই এর শেষ লেনা দেনা শেষ করে দিয়ে বলি। মায়া এখন টেহা দিলে কি আপনার সমস্যার সমাধান হয়ে যাবে? শুনেন, সমস্যাও সমাধান হবে, টাকাও যাবে না। তো কেমনে এই 50 জন লোকের ঝামেলা তুমি কেমনে সমাধান করবা? সবার কি খালি টাকা থাকলে সব বিপদ থেকে উদ্ধার পাইতে পারে না? এই যে দেখেন, আপনার লাখ লাখ কোটি কোটি টাকা আসছিল, হেডি দিয়ে কি সমস্যার সমাধান করতে পারছেন? টাকা হয়েছে তেজপাতা, এই আছে এই নাই, কিন্তু কি থাকে সেটা হয়েছে বুদ্ধি। এই ঝামেলা সুন্দরী সেইটা আছে। আর আপনি যেহেতু এই ঝামেলা সুন্দরীর স্বামী হয়েছেন, মানে পতি হয়েছেন, তাহলে তো আপনার চিন্তা নেওয়ার কোনো কারণই নাই। আমার 10টা না 5টা না, একটা মাত্র সুহাগের স্বামী। এই যে শুনেন, আপনার সবকিছুই আমার ভালো লাগে। আপনি আমার সাথে মিটুরি কথা বলেন, আদর সুহাগ করেন, বাসনা করেন, সবই ভালো লাগে। কিন্তু এই যে সময় সুযোগে খেলে আমার বোনরে দূরে ঠ্যাস মারেন, এটা কিন্তু আমার ভালো লাগে না। আর শুনেন, আপনি আমার বড় বোনকে বিয়ে করেছিলেন বলেই কিন্তু আপনি আমাকে পেয়েছেন, নাইলে কিন্তু কোনো চান্স ছিল না। আর আমি কেন আপনার মতো এরকম ব্যাটাকে বিয়ে করতে চাবো বলেন? এটা তুমি কত বলেছি, তুমি এটা রাগ করতেছে কেন? আসলে কমলা সুন্দরীর মতো মেয়ে হয় না, যাও দুই একটা মরে জায়গা না, মানে যাও দুই একটা তাহে না। তা নাই বার্তা নাই, কথা তুললে দিছ কমলা সুন্দরীটা টিয়া পাও। আমি সুদের রুহের নেটিয়া দিছি। এই স্যারটা কেডা? এই কার ফুত এটা? আরে চিনুন না চেয়ারম্যান সাহেব, দুলালিয়ার ফুত। তাদেরকে নিয়ে আমরা মিটিং করছি, দেখা গেল ঢোলে সে আগে বাড়ি দিয়ে দিল। দুরু ভাই, তুমি না সময় অসময় বেশি কথা কও। এই যে নুরানির চেহারাটা দেখতেছেন না, এটার পিছনে একটা শয়তান লুকা রয়েছে, বুঝছেন? আমি এই গ্রামের জামাই,
আমারে তুইয়া কিভাবে যায় বিদেশে এটা আমি দেখবো।